বাজেট কথা শোনা যায়? বাজেট কথা শোনা যাচ্ছে? জি স্যার, শোনা যাচ্ছে স্যার? ক্লিয়ার? জি স্যার। আচ্ছা, গুড। এক দুই তিন চার পাঁচ ছয় জন জয়েন করছো। বাজেট শুরু করব। জি স্যার, শুরু করে দিন স্যার। স্লাইড দেখা যাচ্ছে? জি স্যার, দেখা যাচ্ছে স্যার। জি স্যার, দেখা যায়। আচ্ছা, গুড। আচ্ছা, আজকের যে ইসিজিটা সামনে দেখতেছো, এটার যদি আমরা একটু হিস্ট্রিটা বলি, যে আমরা যখন বলছিলাম যে কোন একটা ইসিজি ইন্টারপ্রিটেশন করতে হবে, দেন উই হ্যাভ টু সি সেভারাল থিংস, দ্যাট ইজ রুল অফ ফোর। ফার্স্ট রুল অফ ফোর ইনক্লুডস হিস্ট্রি অ্যান্ড সাম আদার থিংস। সাম আদার থিংস মিন্স ইউ হ্যাভ টু ফাইন্ড আউট অর ইউ হ্যাভ টু সি ইফ দিস ইসিজি হ্যাজ গট name of the patient, age of the patient, date, which date this ECG was done. It is very much important, because if you have to compare the present condition with the previous one, then you need date of the ECG. And another thing is this voltage of the ECG. You have to calibration, that means calibration, voltage of the ECG, it is properly calibrated or not. Properly calibrated means it is 5 volt or 10 volt. Usually ECG usually done with 10 volts, but in some cases ECG may be done with 5 volts, especially when the ROF is very much tall in some leads, especially V1, V2, especially V1, V2 or V5 or V6, ROF is very tall. That is high voltage ECG. In that case, usually we do usually we do 5 voltage ECG. Then another this is one of the fourth rules of four things: his proper history, voltage, name of the patient, age of the patients, and also the date of the ECG. And then another thing, we should see the rate, we calculate the rate. We should see rhythm, determination of the rhythm, and also determination of the axis. These are the four rules, and we have to see the four waves, that is P wave, QRS complex, T wave, and U wave. And we also see four intervals, like PR interval, QT interval, RR interval. Usually three waves we should concentrate, and there are some other waves that is not actually important. So what this ECG shows, if we go through the case, a 65 years old gentleman present with chest tightness, shortness of breath and palpitations for the last 45 minutes. That is, what are the complaints of the patients? This chest tightness, shortness of breath and palpitations for last 45 minutes. He's hypertensive, that means he has got some risk factors like hypertensive, smoker, and diabetic. On emergency department, his blood pressure is only 72 or over 40 millimeter mercury. That is, patient is hypotensive now. He had the following ECG. Patient is history of hypertension, that is, patient is hypertensive. And he may get some antihypertensive drugs also, but at this present with this ECG,
the patient is hypotensive. That is, patient hemodynamically unstable. Patient is not stable hemodynamically. So, what is the ECG findings? What are the ECG findings? Number one, and then how this patient should be managed actually. That is the most important thing. So, আমরা এসিজি সালে কি দেখতে পাচ্ছি বলো যে আমরা তোমরা লিখতে পারো যে এসিজিতে আমরা কি দেখতে পাচ্ছি সেটা হলো যে এট ফার্স্ট অ্যাকচুয়ালি ভোল্টেজ 10 ভোল্ট দেওয়া আছে এখানে ভোল্টেজ যদি তোমরা দেখো পেশেন্ট হয়তো পুরো নাম ডমো দেওয়া আছে নাম বয়সটা সবই দেওয়া আছে এখন যদি আমরা দেখি যে এখানে যে তার পরবর্তীতে যেটা আছে যে রেট রেট যদি ক্যালকুলেশন করি তাহলে রেট কত আছে তোমরা চ্যাট বক্সের মধ্যে জাস্ট এই ইসিজি রেটটা লিখে ফেলো যে রেট কেমন আছে যদি আমরা রেট ক্যালকুলেশন করতে যাই দেখো মাঝখানে একটা বড় ঘর আছে তারপর একটু ইয়ে আছে তার মানে রেট ইজ অ্যারাউন্ড 300 এবং 150 মাঝামাঝি আর কি আছে এই যে শুরু করে হ্যাঁ 300 এবং 150 মাঝামাঝি আছে তো অ্যারাউন্ড ধরো 220 বা 230 40 হার্ট রেট দ্যাট ইজ ভেরি ফাস্ট হার্ট রেট অ্যাকচুয়ালি দ্যাট মিনস পেশেন্ট ইজ ট্যাকিকার্ডিক This tachycardia, more than 100 beats per minute is tachycardia. So this patient is tachycardic. And what are the rhythm in this case? More or less rhythm is regular. Yes, regular. And what are the axis of this patient? Axis, usually axis of this patient. ইন আমরা অ্যাক্সিস দেখার জন্য সাধারণত কোন কোন লিড ইয়ে করি সেটা তোমরা লিখে ফেলো সাধারণত আমরা যেটা কোয়াড্রেন্ট পদ্ধতি তোমাদেরকে আমি আগে পড়াইছিলাম শেখাইছিলাম এই কোয়াড্রেন্ট পদ্ধতিতে আমরা যদি ইসিজি ডাইমিনেশন অ্যাক্সিস ডাইমিনেশন করতে চাই তাহলে সেক্ষেত্রে আমরা কোন কোন লিড দেখি কোন কোন লিড গুরুত্বপূর্ণ সেটা বলছি আমরা ওয়ান এবং এভিএল লিড এই দুটা লিড গুরুত্বপূর্ণ সরি ওয়ান অ্যান্ড এভিএফ গুরুত্বপূর্ণ ওয়ান এ কি পজিটিভ ডিফ্লেকশন বেশি না নেগেটিভ ডিফ্লেকশন বেশি এবং এভিএফ এ পজিটিভ না নেগেটিভ ডিফ্লেকশন বেশি সেটা সাধারণত আমরা দেখি মানে ওয়ান এ পজিটিভ নাকি হলে এভিএফ এ ওয়ান এ পজিটিভ বা নেগেটিভ বা এভিএফ এ পজিটিভ বা নেগেটিভ সেভাবে দেখি দেখার পরে তারপর আমরা সেভাবে অ্যাক্সিস ডিটারমিনেশন করি ইফ লিড ওয়ান ইজ পজিটিভ এন্ড লিড এভিএফ ইজ অলসো পজিটিভ দেন অ্যাক্সিস ইজ উইদিন দ্য নর্মাল রেঞ্জ দ্যাট ইজ অ্যাক্সিস ইজ নর্মাল And if one is positive, lead one is positive, but AVF is negative, there is left axis deviation. If lead one and is negative, but AVF is positive, then there is right axis deviation. If both lead one and both AVF is negative and AVR is positive, in that case, there is extreme right axis deviation or extreme left axis deviation. Or we'll see the extreme axis deviation that is called extreme deviation. এই রোগের ক্ষেত্রে তোমরা আসলে কি পাচ্ছ দেখো যদি আমরা ওয়ান আর এভিএফ কে ধরি ওয়ান হয়তো একটু পজিটিভ আছে আর এভিএফ এর মধ্যে নেগেটিভ আছে তাই না নেগেটিভ রিফ্লেকশন আছে তাহলে অ্যাক্সিসটা কি হবে তোমরা বলে ফেলো যে অ্যাক্সিসটা রাইট অ্যাক্সিস ডেভিয়েশন আছে আসলে এই রোগীটার ক্ষেত্রে আচ্ছা তাহলে আর এরপরে আমরা যেটা দেখব যে আমরা অ্যাক্সিস রেট দেখলাম রিদম দেখলাম অ্যাক্সিস দেখলাম দেন হোয়াট উই শুড সি পিওএফ ইজ দেয়ার এনি পিওএফ ইন দিস ইসিজি ইউ হ্যাভ টু ফাইন্ড আউট প্রথমে ইসিজি এবং ইসিজি এর পিওএফ দেখতে গেলে যদি কখন কখনো কোন কোন লিডে পিওএফ মে নট বি ক্লিয়ার অর পিওএফ নট বি কনস্পিকুয়াস সেক্ষেত্রে আমরা কি দেখি যে সেক্ষেত্রে আমরা লিড কোনটা কোনটা লিড দেখি পিওএফ দেখার জন্য সাধারণত আমরা লিড টু দেখি আর লিড ভি ওয়ান দেখি আমরা যে পিওএফ ভালোভাবে এই দুটো লিডে বোঝা যায় এখন লিড টু তে দেখো আর লিড এভিএফ এ সরি ভি ওয়ান এ দেখো লিড এ পি আসলে আছে কিনা যদি পিওএফ মানে না থেকে থাকে তার মানে পিওএফ ইজ অ্যাবসেন্ট এন্ড দেন কিউআরএস কমপ্লেক্স সুতরাং পিআর ইন্টারভ্যালে তোর কোশ্চেন আসে না তখন আমরা কিউআরএস কমপ্লেক্স দেখো তোমাদের কাছে কিউআরএস কমপ্লেক্স এখানে কি মনে হচ্ছে ন্যারো মনে হচ্ছে না ওয়াইড মনে হচ্ছে সেক্ষেত্রে তোমরা কিউআরএস কমপ্লেক্স এর ডিউরেশনটা দেখো ডিউরেশন যদি দেখা যায় তিন ঘরের বেশি হয়ে থাকে তিন ঘরের বেশি হয়ে থাকলে তখন সাধারণত আমরা যদি ওয়ান টু এর চেয়ে বেশি হয়ে থাকে তখন আমরা বলছিলাম যে হলো শান্ত কিউআরএস কমপ্লেক্স ওয়াইড ইন কোনো কোনো আড়াই ঘরও বলে কখন কখন হলো তিন ঘরও বলে তিন ঘরের বেশি হলে স্মল থ্রি স্কোয়ার্স যদি বেশি হয় তাহলে আমরা বলছি কিউআরএস কমপ্লেক্স ওয়াইড ইন তাহলে কিউআরএস কমপ্লেক্স এর ক্ষেত্রে আমরা ওয়াইড ইন পাচ্ছি তারপরে ফাইন্ডিং যদি বলো এরপরে আমাদের কিউটি ইন্টারভাল যাক এখানে ডিফিকাল্ট টু মেজার
তারপরে হলো আমাদের এরপরে আসে এনি টিওএফ ইট ইজ দ্য কন্ডিশন অফ দ্য টিওএফ অর ইট ইজ দ্য কন্ডিশন অফ দ্য ইউএফ ইউ গেট নট ভিজিবল হেয়ার টিওএফ আসলে মার্স করে গেছে খুব ভালোভাবে এখানে ডিফারেন্সিয়েট করা ডিফিকাল্ট কিউআরএস কমপ্লেক্সের সাথে অনেকটা মার্স করে গেছে যেহেতু রেট অনেক বেশি আচ্ছা তারপরে আমরা যে পিআর ইন্টারভ্যাল তো কোশ্চেন নাই কিউটি ইন্টারভ্যাল আমরা আর ইন্টারভ্যাল দেব আছে আর ইন্টারভ্যাল থেকে আমরা বুঝতেছি যে আসলে হার্ট রেট অনেক বেশি এখন যদি তাহলে এই যে কেসটা যদি আমরা এসিজিটা দেখি তাহলে আমরা এসিজি থেকে হোয়াট আর দ্য ফাইন্ডিংস হিয়ার তাহলে একটা পেলাম আমরা যে প্যাশেন্ট ইজ ট্যাকিকার্ডিক দ্য হার্ট রেট ইজ অ্যারাউন্ড ইন বিটুইন 200 টু 300 এরকম হার্ট বিট আছে তার মানে হার্ট রেট অনেক বেশি তাহলে এক রেট হলো যে প্যাশেন্ট ইজ ট্যাকিকার্ডিক নাম্বার ওয়ান ফাইন্ডিংস The number two finding is POF is absent here. There is no POF, and there is the QRS complex is widened, wide QRS complex. তাহলে আমরা একটু বলতে পারি যে wide QRS complex tachycardia. এটুকু আমরা প্রাথমিকভাবে একটু বলতে পারি যে this patient has wide QRS complex tachycardia. Then we have to know the what are the causes of wide QRS complex tachycardia. The white cause complex the most important cause of ventricular tachycardia is ventricular tachycardia ventricular is the commonest cause of a white QRS complex tachycardia aro hote pare svt with aberrant contraction svt means supraventricular tachycardia ebong sathe jodi aberrant contraction means abnormal jodi tract thake arke thik ache je normally je av node diye na jay jodi onno dik diye jay tokhon QRS complex widened hoy othoba dekha jacche je patient sinusoidom e ache kintu there is RBB or LBB, left bundle branch block or right bundle branch block. Then the complex is wide. In that case, there may be wide complex tachycardia. Even maybe patient is sinus rhythm. There is sinus tachycardia with left bundle branch block or right bundle branch block. Jodi thake, tale in that case, the patient may have wide complex tachycardia. Tale wide complex tachycardia modde amra dekhtechi je these are the কমন কজেস অফ ওয়াইড কমপ্লেক্স ট্যাকেটা পরীক্ষার সময় তোমাদের ইনভ্যারিয়েবলি ধরবে হোয়াট আর দ্য কজ যেহেতু তুমি দেখে তুমি যদি এটা সরাসরি ভেন্ডিকুলার ট্যাকেটা বলে ফেলো তাহলে সেক্ষেত্রে হয়তো তুমি আরো কোশ্চেন করার সুযোগ থেকে বঞ্চিত হবে মানে তুমি স্বাভাবিকভাবে যদি সরাসরি বলে দাও দিস আর দ্য ভেন্ডিকুলার ট্যাকেটা তাহলে তুমি আর মাঝখানে আরো ইন্টারভেনিং কিছু কোশ্চেনের সুযোগ ছিল তোমার ডিফারেনশিয়াল ডায়াগনোসিস বলা তুমি কিন্তু এটা মিস করলা মানে আরো দুই তিনটা কোশ্চেন তোমার ভাগে এবং তোমার ইয়েতে তুমি এটা পারতো আর কি তোমার পারা কোশ্চেনের মধ্যে আসলে দিস ইজ দ্য আর্ট অফ ভাইবা তো এখন তুমি যদি এরকম বলো যে না দিস দা ওয়াইড কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া তখন তোমাকে সার্কিটে এটু কি হবে না এই মেয়েটা মুখস্থ করে আসে না বা এই মেয়েটা বা ছেলেটা আসলে বুঝে শুনে আনসার করতেছে তখন তোমাকে ওয়াইড কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া তখন কজ ধরতে হোয়াট আর দ্য ওয়াইড কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া তুমি দেখো এর মধ্যে তোমার সময় ক্ষেপণ হলো তুমি আনসারও দিতে পারতেছো তুমি সেই ভিতির দিকেই যাচ্ছ ম্যানেজমেন্টের দিকে কিন্তু মাঝখানে তোমার কিছু কিন্তু তুমি পয়েন্ট কিন্তু মাঝ কিছু নাম্বার তুমি কিন্তু সিটিচারের কাছ থেকে অর্জন করে নিলা সুতরাং সেক্ষেত্রে ওয়াইড কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া তুমি বললা এবং এই ক্ষেত্রে তোমার আমরা যদি তখন তোমাকে বলতে পারি যে ওয়াইড কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া তুমি ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া বলতেছো হোয়াট আর দ্য পয়েন্টস ইন ফেভার অফ ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া ইন দিস ইসিজি তোমাকে তখন কোশ্চেন করবে যে হোয়াই দিস ইজ ভেন্ট্রিকুলার ট্যাকিকার্ডিয়া হোয়াই নট আদার কজেস দ্যাট ইজ এসভিটি উইথ অ্যাপারেন্ট কন্ট্রাকশন অর দিস ইজ দ্য সাইনাস ট্যাকিকার্ডিয়া উইথ লেফট বান্ডেল অর রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক হোয়াই নট দিস ইজ দ্য রাইট বান্ডেল ব্রাঞ্চ ব্লক কেন ওই সব ক্ষেত্রে তো আমার ওয়াইড কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া হয় সেক্ষেত্রে তুমি ডিফারেন্সিয়েট করে আনসার করা যদি তুমি এটা দিতে আনসার করতে পারো তাহলে টিচার বুঝবে যে আসলে তুমি ইসিজি বুঝে বুঝে তুমি আনসার করছো এই ক্ষেত্রে যদি আমরা দেখো যদি আমাদের কি হচ্ছে আমার পিওএফ নাই তো পিওএফ না থাকলে আমার তো সাইনাস ট্যাকেট হইতে যেটা রাইট বান্ডেল লেফট বান্ডেল ব্রাঞ্চ ব্লক সেটা হচ্ছে না আচ্ছা তারপর এসভিটি যেটা সুপ্রা ভেন্ট্রিকুলার ট্যাকেট এখানে অনেক সময় দেখা যায় যে কি আছে আমার পিওএফ থাকে বা পিওএফ অ্যাবসেন্ট থাকতে পারে বা পিওএফ পরে থাকতে পারে ঠিক আছে আর অ্যাবারেন্ট কন্ট্রাকশন যেটা আছে তখন আবার অনেক সময় দেখা যায় যে আমার যে শর্ট পিয়ার ইন্টারভাল থাকে ডেল্টা ওয়েভ থাকে বিভিন্ন ধরনের এরকম থাকতে পারে তারপরে অ্যাবারেন্ট থাকে কিউআরএস কমপ্লেক্স ওয়াইডেন থাকে এগুলো যখন না থাকবে আমার যদি প্লাস তখন আবার একটা আমার ভিটির ফেভারে কিছু আমার পয়েন্ট আছে ভিটির ফেভারে পয়েন্টগুলো তোমার পরেও আমি হয়তো দেখাবো আলোচনা ছবি দেখাই দেবো না এই যদি এখানে বলো যে ভিটির ক্ষেত্রে পয়েন্ট কি একটা যদি একটা কথা বলে যে তোমরা দেখবে যে ওয়াইড কোয়ারাস কমপ্লেক্স তো আছে পিওএ অ্যাবসেন্ট আছে পিএ অ্যাবসেন্ট থাকে মানে এভি ডিসেশন আছে এগুলো তো ইন ফেভার অফ তোমার হলো ভিটি আর একটা বলে কনকর্ডেন্স ডিসকর্ডেন্স কথাটা আমরা আছে হোয়াট ইজ কনকর্ডেন্স হোয়াট ইজ ডিসকর্ডেন্স কনকর্ডেন্স মানে হলো একই লিড একই ধরনের লিডে মানে একই যারা একই লোকেশন যেটা রিপ্রেজেন্ট করে যেমন ধরো অ্যান্টারো চেস্ট লিড যদি হয় অ্যান্টারো চেস্ট লিডে
যদি আমার দিকে পজিটিভ রিফ্লেকশন থাকে তাহলে অ্যান্টিসেসে দেখো সবগুলো পজিটিভ রিফ্লেকশন থাকবে। তুমি এখানেও তুমি দেখতে পাচ্ছ দেখো v1 v2 v3 v5 v6 সবগুলোতে পজিটিভ রিফ্লেকশন। তাহলে এই পজিটিভ রিফ্লেকশনটা থাকা একটা মানে নেগেটিভ রিফ্লেকশন প্রায় নাই বললে চলে, পজিটিভ রিফ্লেকশন বেশি। এই এইটাকে তখন এটা বলতেছে আমার কনকর্ডেন্স। আর ডিসকর্ডেন্স মানে হলো যদি আর কি মিক্স থাকে এটাকে বলে ডিসকর্ডেন্স। অর্থাৎ কিছু আছে ইয়াতে পজিটিভ রিফ্লেকশন কিছু নেগেটিভ রিফ্লেকশন আছে তাহলে এটাকে বলে ডিসকর্ডেন্স। তাহলে এই যে কনকর্ডেন্স বলে যেটা আছে দিস ইজ দ্য ফিচার অফ ভেন্ডিকুলার ট্যাকিকার্ডিয়া। এই ভেন্ডিকুলার দেবে আর কখন কখনো তুমি কি পেতে পারো দ্যার মে বি সাম ক্যাপচার বিট দ্যার মে বি সাম ফিউশন বিট। সেটা তোমাকে পরে আমরা একটু দেখাই দেবো ক্যাপচার বিট ফিউশন বিট গুলো। ফিউশন বিট কাকে বলে? ফিউশন বিট তোমাদের বোঝো ফিউশন মানে কি আটকে যাওয়া লাগে যাওয়া ফিউজড হয়ে যাওয়া একটার সাথে একটা লেগে। তেমনি এখানে দেখা যাবে যে ভেন্টিকুলার কমপ্লেক্সের সাথে দেখা যাবে একটা নর্মাল বিট সেটা ফিউজ হয়ে গেছে ওই ভেন্টিকুলার উপরে সাথে একটা নর্মাল বিটও আছে যদি এরকম বলে সেটাকে ফিউশন বিট বলে। আবার হলো ক্যাপচার বিট কেন বলে? ক্যাপচার বিট যেখানে হোয়াইট কিউরাস কমপ্লেক্সের মাঝখানে মাঝখানে একটা নর্মাল বিট পাওয়া যাচ্ছে এটাকে বলতেছে ক্যাপচার বিট। ঠিক আছে, এটা দিস আর দ্য ফিচার্স অফ তোমার ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া। তাহলে আমরা যদি এখন এইসিজি বিশ্লেষণ করি তাহলে এইসিজি থেকে আমরা কি বলতে পারি this patient had ventricular tachycardia, then how will you manage this patient? এখন এই ম্যানেজমেন্টের ক্ষেত্রে ধরো রোগী যখন হাসপাতালে আসে বা সিসিউতে আসে, সিসিউতে আসার পরে তুমি পালস দেখলা, পালস আছে অত লো ভলিউম আছে, ব্লাড প্রেশার দেখলা 70 বা 40 মিলিমিটার মার্কারি, তার মানে দিস পেশেন্ট ইন আনস্টেবল নাও। এখন যদি তুমি বেশ করে ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়াকে ট্রিটমেন্ট দিতে চাও বা ট্রিটমেন্টকে ট্রিট করতে চাও তাহলে একটা অ্যালগোরিদম আছে। অ্যালগোরিদমটা কি? If patient is hemodynamically unstable, then you have to go directly through DC shock. No other options here. ঠিক আছে, যদি তোমার হলো if patient present with ventricular tachycardia or VCG shows ventricular tachycardia and patient has low blood pressure, that is hemodynamically unstable, then the treatment is directly DC shock, direct current shock. DC shock তোমাকে দিতে হবে, এটা হলো চিকিৎসা, বাস আর কোনো কথা নাই এর মধ্যে। তারপর কত শখে দিবা কি দিবা সেটা পরে আলোচনা, সেটা অংশ ধরে ধরে না কেনা এগুলো পাও। তোমার মূল জিনিসটা তুমি আছে কিনা, কনসেপশন আছে কিনা বা তোমার মূল নলেজটা আছে কিনা সেটা হলো জানার বিষয়। আজ এই পেশেন্ট হিমোডাইনামিক্যালি, সেটা আমার এইচপিটির ক্ষেত্রে কিন্তু একই কথা বলছি আমি। আর ইফ দ্য পেশেন্ট ইজ হিমোডাইনামিক্যালি স্টেবল, দ্যাট ইজ ব্লাড প্রেশার ধরো সিস্টোলিক ব্লাড প্রেশার 100 উপরে আছে, তখন তোমাকে কোনো অপশন আছে যে তোমার কাছে ভেন্টিকুলার কে টার্মিনেট করার জন্য দেয়ার আর সাম ড্রাগস, সেক্ষেত্রে তুমি ওই সব ড্রাগগুলো দিতে পারবা। এখন এইগুলো সে তাহলে কি কি ড্রাগ আসলে ভেন্টিকুলার টার্মিনেট ভেন্টিকুলার ভিটি টার্মিনেশনের জন্য দেওয়া হয়? এর মধ্যে কমনেস্ট ড্রাগ যেটা ভিটির উপরে কাজ করে সেটা হলো কি? সেটা হলো আমাদের অ্যামিওডোরন। আমরা অ্যামিওডোরন ইউজ করি। ঠিক আছে, তাহলে অ্যামিওডোরন ইজ ওয়ান অফ দ্য মোস্ট পপুলার এবং মোস্ট ইফেক্টিভ ড্রাগস ইউজড ইন টার্মিনেশন অফ ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া। এই পেশেন্ট ইজ হিমোডাইনামিক্যালি stable, tell hemodynamic stable is very much important here. If patient is hemodynamically stable, then you may treat with pharmacological treatment. If patient is hemodynamically unstable, then directly go through the treat by DC shock. And if patient is hemodynamically stable, then first try with drugs. If drugs fail, then you have to go direct DC shock. ঠিক আছে, তাহলে তোমার যদি ড্রাগ ট্রিটমেন্ট যেটা অ্যামিডোরন যদি কাজ না করে তাহলে সেক্ষেত্রে তুমি সরাসরি তাহলে কিসে যাবা? তুমি সরাসরি সেক্ষেত্রে হলো ডিসি শক দিবা। তো দিস ইজ দ্য ম্যানেজমেন্ট অফ দ্য প্যাশেন্ট। এরপরে আরো ম্যানেজমেন্ট সেটা এরপরে তোমাকে তো ইউ হ্যাভ টু ফাইন্ড আউট দ্য কজ অফ দ্য ভিটি, কারণ দিস প্যাশেন্ট মে হ্যাভ রিকারেন্ট ভিটি, আবার ভিটি ডেভেলপ করতে পারে। যদি তুমি ওই যে যে কারণে তোমার ভিটি হলো যদি তুমি যে কারেকশন যদি না করো, তোমার কারেকশন না করো মিনস হলো যদি তোমার দেখে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স আছে, পটাশিয়াম হাইপোক্যালেমিয়া আছে, হাইপোক্যালেমিয়া লিড টু দ্য ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, হাইপোম্যাগনেসিয়ামিয়া অলসো মে লিড টু দ্য ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, ইফ ইউ ডু নট অ্যাড্রেস দ্য হাইপোক্যালেমিয়া অর হাইপোম্যাগনেসিয়ামিয়া, দেন দি পেশেন্ট মে হ্যাভ রিকারেন্ট ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া। ঠিক আছে, তাহলে এই রিকারেন্ট ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, সুতরাং ইউ হ্যাভ টু ফাইন্ড আউট দ্য কজ অফ ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া। রোগী যখন আমার সাইনাসে চলে আসলো বা আফটার ডিসি শক অথবা আফটার মেডিকেল ট্রিটমেন্ট যা ফার্মাকোলজি ট্রিটমেন্ট, then you have to find out the causes. If this patient has ischemic cause, and ischemic cause are the most important cause of the ventricular tachycardia, then is the patient has ischemic cause or this patient may have other causes like electrolyte imbalance, especially hypokalemia and hypomagnesemia.
Okay. Or this patient may have other causes like dilated cardiomyopathy, ischemic cardiomyopathy, and so on. So on. There may be congenital heart disease. This, there may be a lot of other causes, but you have to know what the commonest causes are, and you have to exclude those commonest causes like ischemic heart disease and electrolyte imbalance, like hypokalemia or hypomagnesemia. You have to exclude. So you have to evaluate for ischemic heart disease, and you have to send the blood for electrolytes and other causes, other maybe blood sugar and other causes. So, we have to send for troponin I also. The troponin I check that you see that that is ischemia is there, but recently when insult has been there, that is infarction has been there, you see. That means you have to find out the causes, and if there is hypokalemia or hypomagnesemia, then you have to correct the hypokalemia or hypomagnesemia, and then you have to treat this electrolyte imbalance to prevent the recurrent ventricular tachycardia. এই হলো আমাদের মোটামুটি ওভারঅল ম্যানেজমেন্ট। এখন তোমার যদি ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া পরীক্ষার সময় ECG তো পরীক্ষার সময় থাকবে, তোমরা অলরেডি কয়েকবার পরীক্ষা এসে থার্ড ইয়ার থেকে শুরু করে ফিফথ ইয়ার পর্যন্ত পরীক্ষা ফেস করতেছো, স্বাভাবিকভাবে দেখছো যে বিভিন্ন টার্ম পরীক্ষায় বা বিভিন্ন ইয়ার তোমার হলো যে ওয়ার্ড ফাইনাল পরীক্ষার সময় এই যে কেউ না কেউ অবশ্যই অবশ্যই ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া ECG পাইছো। ভেন্টিকুলার ECG পেয়ে থাকলে তোমার যদি আরো কোনো কোশ্চেন থাকে যে না তোমার টিচার এগুলো ধরছে, তোমরা বলো, আমরা হয়তো পরে আবার ডিসকাস করার চেষ্টা করব। কিন্তু এই মোটামুটি আমরা যে আলোচনা করে থাকলাম, সাধারণত আমরা এই কোশ্চেন গুলোই তোমাদের কাছে জানতে চাই, বা এইটুকু নলেজ তোমাদের আছে কিনা মিনিমাম এটাকে এটা আমরা যাচাই করি, এবং এটা তোমাদের থাকতেই হবে যেহেতু ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া রোগী আমরা ফ্রিকোয়েন্টলি এনকাউন্টার করি। তুমি যদি এই রোগীগুলো ঠিকমতো ম্যানেজ না করো, পেশেন্ট কিন্তু মারা যাবে, একদম জাস্ট স্ট্রেট পেশেন্ট ডেড হয়ে যাবে। সুতরাং তোমাকে এই জিনিসটা রোগী ম্যানেজমেন্ট জানতে হবে, ঠিক আছে, যে ফ্যাটাল অ্যারিথমিয়া এইগুলো কিভাবে ট্রিটমেন্ট করতে হবে, ফ্যাটাল অ্যারিথমিয়া কিভাবে ডায়াগনোসিস ট্রিটমেন্ট করতে হবে, ইউ হ্যাভ টু নো। তাহলে আমরা এই যে নেক্সট হয়তো যাই, এটা মোটামুটি আলোচনা হয়ে গেছে, এই যে আমরা বলতেছিলাম যে আমরা শান্তি ECG আসলে কি কি জিনিস দেখে থাকি, যেখানে যে ECG রুল অফ ফোর্স যেটা আমরা আলোচনা করে থাকতাম, যে দেয়ার আর ফোর ওয়েভস, দেয়ার আর ফোর ইন্টারভ্যালস, অ্যান্ড দেয়ার আর four things like hello history, তারপরে বলতেছিলাম আমরা হলো রেট, রিদম এন্ড অ্যাক্সিস আমরা বলছিলাম। আচ্ছা, এখন এই সম্বন্ধে এখানে কিছু কিছু তোমার ওই যে লেখা আছে, আমি যে কথাগুলো আলোচনা করলাম সেই কথাগুলো আসলে এখানে একটু ডিটেলস লেখা আছে, ওই তোমরা পরবর্তীতে যখন আবার রিভিউ করার প্রয়োজন হয় তোমরা এখান থেকে দেখে নিতে পারবা, যে এটা যখন আমি ওই তোমার ইউটিউবে অথবা স্লাইড শেটে দিয়ে দেবো তোমরা দেখতে পারবা, অসুবিধা নেই। এই বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় সাস্টেন নন সাস্টেন, তোমরা যে দেখলা যে সাস্টেন পিটি কাকে নন সাস্টেন পিটি কাকে বলে, তারপরে হিমোডাইনামিক স্টাবল, হিমোডাইনামিক আনস্টাবল কাকে বলে, আনস্টাবল যে বলো হাইপোটেনশন আছে, চেস্ট পেন আছে, কার্ডিয়াক ফেলার আছে, এই ডিক্রিজ কনসাস লেভেল, এই বিভিন্ন ভাবে আমরা ডিফারেন্সিয়েট করি কিভাবে আমাদের ট্রিটমেন্টের সুবিধার জন্য, ঠিক আছে, আবার ট্রিটমেন্ট যেটা প্রপার ওয়েতে ট্রিটমেন্ট দেওয়ার জন্য। এখন তোমাদের যেটা বললাম যে হঠাৎ দ্য মেকানিজম অফ ফরমেশন অফ দ্য ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, দ্যার আর ইউজুয়ালি থ্রি মেকানিজমস, এগুলো আসলে শুধু ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া না, দিজ আর থ্রি মেকানিজমস ফর ডেভেলপমেন্ট অফ এনি টাইপ অফ অ্যারিথমিয়া, দ্যাট মে বি অ্যাট্রিয়াল ফিব্রিলেশন, দ্যাট মে বি অ্যাট্রিয়াল ফ্লাটার, দ্যাট মে বি ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, দ্যাট মে বি ভেন্টিকুলার ফিব্রিলেশন। সো ইন অল কেসেস দ্যার আর ইউজুয়ালি মেইন থ্রি causes or main three mechanism of development of the ventricular tachycardia. Number one is re-entry phenomena, বলে re-entry phenomena. This is the commonest mechanism. এবং এই re-entry কে সাধারণত কখন হয়? If there is myocardial fibrosis or there is myocardial damage or there is myocardial infarction or myocardial ischemia. There is cell damage and there is patchy development of the some degree of fibrosis within the কার্ডিয়াক মাসেল, এন্ড কার্ডিয়াক মাসেল যেটা আইল্যান্ডের মধ্যে যদি ফাইব্রোসিস হয়, মানে আইল্যান্ডের চারিপাশে যদি ফাইব্রোসিস ডেভেলপ করে, তাহলে সাধারণত দ্যার ইজ ইনক্রিজ চান্স অফ ডেভেলপিং রিএন্ট্রি ট্যাকিকার্ডিয়া, এন্ড দ্যাট পেশেন্ট মে ডেভেলপ ইনটু ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া। তোমরা এর মধ্যে কাল গতকালের লেকচারে যেটা আমরা ওই যে করোনা নিয়ে আলোচনা করছিলাম, কেউ কইছিল কিনা আমি জানি না, যদি কেউ থেকে থাকো বা আমরা এই আলোচনার মধ্যে অনেক সময় দেখা যায় যে আমি লিঙ্ক দিয়ে রাখি বিভিন্ন জায়গায়, তোমরা দেখতে পারবা যে আমরা সাধারণত কিছু কিছু রোগীর করোনা রোগীর পাচ্ছি যারা সাধারণত যে প্রথমে ভালো হয়ে যাচ্ছে, ভালো হয়ে যাওয়ার পরে চার বা ছয় সপ্তাহ বা আট সপ্তাহ পরে দেখা যাচ্ছে হঠাৎ করে তার তোমার হলো হার্ট ফেলিয়ার ডেভেলপমেন্ট করতেছে, বা তাদের যে ট্রোপিন আই বাড়তেছে, বিএনপি লেভেল বাড়তেছে, তাদের ডিডাইমার বাড়তেছে, এই রোগীগুলো খারাপ হয়ে যাচ্ছে, এবং দেখা যায় এগুলো হয়তো মাইল্ড কেস ছিল, এখন এগুলো খারাপ হয়ে যাচ্ছে। এর মেকানিজম হিসেবে বলা হচ্ছে যে
যদি শান্ত যে অ্যারিথমিয়া ইভেন সাডেন কার্ডিয়াক ডেথ হচ্ছে, দেখবো যে অনেক সময় ছুটির পরে যে অনেক রোগীও মারা যাচ্ছে যে করোনাতে, সেক্ষেত্রে মেকানিজম হলো যে করোনার জন্য সাধারণত যেমন লাংসে ফাইব্রোসিস হয়, তেমনি হার্টের মধ্যেও ইন্টারস্টিশিয়াল স্পেসে ফাইব্রোসিস ডেভেলপমেন্ট করে। এই ফাইব্রোসিসের থেকে পরবর্তীতে তোমার হলো এই বিশেষ করে ফাইব্রোসিস হাইপোক্সিয়ার জন্য, এবং হাইপোক্সিয়া হলে দ্যার ইজ ওয়াইল্ড স্প্রেড তোমার হলো কোয়াগুলোপ্যাথি। এখন কোয়াগুলোপ্যাথির কারণে তোমাদের যে হাইপোক্সিয়া হচ্ছে টিস্যুতে বা হাইপোক্সিক ইঞ্জুরি হচ্ছে, ইঞ্জুরির ফলে সেল ডেথ হচ্ছে, অ্যাজ ওয়েল ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিস হচ্ছে। এই ইন্টারস্টিশিয়াল ফাইব্রোসিসের কারণে আমাদের ওই যে ইএনটি মেকানিজম যেটা তোমাদের এখন আমরা বলতেছি, ইএনটি মেকানিজম ফলে ভিটি ভেন্টিকুলার ট্যাগের ভেন্টিকুলার ফিব্রিলেশন তৈরি হয়, এন্ড দিস মে লিড ইন টু দ্য সাডেন কার্ডিয়াক ডেথ। এই সাডেন কার্ডিয়াক ডেথের এই যে কারণ, হঠাৎ করে যে কোভিডে যে রুগীরা মারা যাচ্ছে ছুটির পরে বা বাসায় যাওয়ার পরে, বা রুগী এমনি ভালো আছে এবং দুই তিন মাস পরে হঠাৎ করে রুগী মারা যাচ্ছে, এই দিস ইজ দ্য মেকানিজম অফ সাডেন কার্ডিয়াক ডেথ ইন কোভিড নাইনটিন। আফটার এই যে বলে আমরা অনেক সময় যেটা ওই সব বলছিলাম যে করোনা জয়ী বলে আমরা ভালো হয়ে গেছি, এই যে ভালো রুগী আছে কিন্তু হঠাৎ করে খারাপ হচ্ছে, বলছে করোনা জয় করে ফেলছি, এই জয় করার পরে আবার যে পরাজয় হচ্ছে ডিউ টু দিস এই রিএন্ট্রি মেকানিজম কোভিড কোভিডের ক্ষেত্রে, ঠিক আছে, দিস দ্য মেকানিজম। আচ্ছা, তারপরে যারা অ্যানাদার মেকানিজম লাইক ট্রিগার অ্যাক্টিভিটি অ্যান্ড অবনর্মাল অটোমেটিসিটি, তুমি জানো যে অটোমেটিসিটি হলো কার্ডিয়াক মাসেলের বৈশিষ্ট্য, অটোমেটিসিটি কন্ডাক্টিং টিস্যুর বৈশিষ্ট্য, দেয়ার ইজ সো দেয়ার মে বি অ্যাবনর্মাল অটোমেটিসিটি, সো দে মে অ্যাবনর্মালি রেসপন্স অর হাইপার রেসপন্সিভ দেয়ার মে বি হাইপার রেসপন্স, কখনো এই সাথে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলে সাধারণত এই ধরনের হাইপার রেসপন্সিভ হয় কার্ডিয়াক টিস্যু গুলা, ফলে দেয়ার ইজ এ চান্স অফ সেখানে স্বাধীনতার টেন্ডেন্সিটা বেড়ে যায়, মানে অটোমেটিসি মানে স্বাধীনতা, সেখানে স্বাধীনতা সবাই সব কিছু স্বাধীন হতে চাই, ফলে দেয়ার ইজ ইনক্রিজ চান্স অফ ডেভেলপমেন্ট অফ ভেন্টিকুলার ট্যাকিয়া অর এনি টাইপ অফ অ্যারিথমিয়া, দেয়ার ইজ ইনক্রিজ চান্স অফ অ্যারিথমিয়া। আর ট্রিগার অ্যাক্টিভিটি এটা বলছে যে আমরা সাধারণত টর্সার আ পয়েন্টিস, তোমার নাম শুনে থাকবে যে টর্সিস ডি পয়েন্টিস বা এটা ফ্রেঞ্চ টার্ম একটা, অথবা ডিজিটাল টক্সিসিটি দেয় এখানে আর্লি বা লেট আফটার ডিপোলারাইজেশনে, আবার একটা এই যে ট্রিগার্ড বলে, ঠিক আছে, ট্রিগারিং হতে দেন আর আরন টি ফেনোমেনা যে কথাগুলো বলে, অথবা আমরা কিন্তু এটা ট্রিগারও করতে পারি, আমরা কিন্তু ওই যে তোমার হলো ভিটি ইন্ডিউস করতে পারি, ইভেন ল্যাবের মধ্যে ভিটি ক্যাথ ল্যাবের মধ্যে বা ইয়ের মধ্যে ভিটি ইন্ডিউস করতে পারি, ইপি ল্যাব বলে, ইপি ল্যাবের মধ্যে ভিটি ইন্ডিউস করে দেখা হয় যে আসলে এই ভিটি যে এইটাকে বলে ট্রিগার্ড অ্যাক্টিভিটি, ঠিক আছে। আর অ্যাবনর্মাল অটোমেটিসিটি আর যেটা বলে কমনেস্ট কজ হলো যে আমার হলো রিএন্ট্রি মেকানিজম, রিএন্ট্রি মেকানিজম কমনেস্ট কজ, এবং রিএন্ট্রি মেকানিজম যেটা বললাম যে শান্ত যা ইনফ্রাকশনের পরে বা ইয়ের পরে হয়, আর অটোমেটিসিটি শান্তি ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হলে বেশি হতে পারে। আর এখানে যে ফিচার্স সাইজ অফ ভিটি আমরা বললাম যে ব্রড কমপ্লেক্স ট্যাকার, যে র্যাপিড হার্ট রেট, ব্রড কিউরাস কমপ্লেক্স বলছে 120 মিলি সেকেন্ডের বেশি হয়, তোমার তিন ঘরে বেশি হয়, তোমার যে ফিচার ভিটি কখন তোমার সাইজ পাবে সেটাও আমি আলোচনা করে ফেলছি, ভেরি ব্রড কমপ্লেক্স, অ্যাবসেন্স অফ টিপিক্যাল আরবিবি আলবিবি থাকবে না, এক্সিস ডিভিশন যে বলছে ফ্রান্তে এক্সট্রিম এক্সিস ডিভিশন থাকবে, তার মানে ওয়ান এবং এভিএফ এ নেগেটিভ থাকে, আর এভিআর এ পজিটিভ থাকে, ঠিক আছে। দ্যাট মে বি এভি ডিসোসিয়েশন, দ্যাট মে ক্যাপচার বিট যেটা আমি আলোচনা করলাম, দ্যাট মে বি ফিশন বিট এটা আলোচনা করা হয়েছে। এই তাহলে এই সাধারণত এই ফিচারগুলো থাকলে আমরা মোটামুটি বলতে পারবো দিস ইজ দ্য দিস ওয়াইড কমপ্লেক্স টাকিকার্ডিয়া ইজ ভিটি ভেন্টিকুলার টাকিকার্ডিয়া। ওকে, এখানে ওরকম ক্লু টুলু কিছু দেওয়া আছে, বিস্তারিত আসলে আলোচনা করা আছে, এগুলো তোমরা পরবর্তীতে দেখে নিও। এখন যদি আমরা আর একটা এসিজিতে যাই, সেটা হলো যে A 45 years old gentleman present with severe chest pain with excessive sweating for last 1 hour, and he was diagnosed as a case of acute endometrial infarction in emergency department. And at that time, when the patient was diagnosed as acute endometrial infarction, his blood pressure was 120 by 80 millimeter mercury. But when the patient was shifted to the CCU from the emergency department, and the way to CCU, this patient developed sudden collapse. And when the patient is rushed into the CCU, he had got the following ECG, and this ECG showed there is irregular, there is no definite PF, there is no definite Quercus complex, there is no definite RO or any definite Quercus complex. There is bijary, among bijary there are complexes, among these are the just ups and downs in the ECG. And on examination, you have found that this is not palpable, blood pressure is, BP is not palpable, the pulse is not palpable, blood pressure is not recordable. So what are the findings in this ECG?
তোমরা এখানে একটু লেখা ফেলো যে ফাইন্যান্সিং কি আছে এসিজির মধ্যে বা কি হতে পারে, হোয়াট আর দ্য সাজেস্টিভ অফ দিস এসিজি, তোমরা তোমরা ডায়াগনোসিসটা লিখে ফেলো চ্যাট বক্সের মধ্যে। এখন আমরা যেটা ইয়ে বলতেছি যে এখানে দেয়ার ইজ সাম চেঞ্জ ফিব্রিলেশনের মধ্যে, আমরা ফিব্রিলেটর ওয়েভ নাম শুনছি তাই না, যে ফিব্রিলেশনের মধ্যে থাকে আর কি। হ্যাঁ, তো এখন এই ভেন্টিকুলার থেকে তৈরি হয় ফিব্রিলেটর, যেন নাম হচ্ছে ভেন্টিকুলার ফিব্রিলেশন। তাহলে আমরা এই ডায়াগনোসিস কি ভেন্টিকুলার ফিব্রিলেশন। এই যে ভেন্টিকুলার ফিব্রিলেশন যখন আমরা শিশুতে ডায়াগনোসিস করলাম তখন আমরা কি ডিসি শক দিলাম, ঠিক আছে। এখানে আর কোনো অপশন নাই, যেখানে তোমার ভেন্টিকুলার ফিব্রিলেশন ট্রিটমেন্ট কি দিয়ে ট্রিটমেন্ট হলো ডিসি শক, এখানে আর তোমার বলে ড্রাগ বা অন্য কিছু দেওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং ভেন্টিকুলার ফিব্রিলেশন হচ্ছে তোমার পালস পাওয়া যাচ্ছে না, ব্লাড প্রেশার পাওয়া যাচ্ছে না, সুতরাং দিস পেশেন্ট শুড বি ট্রিটেড জাস্ট ডিসি শক। সুতরাং ডিসি শক দেওয়ার পরে তুমি দেখো তারপরে কি হলো, দেয়ার আর সাম চেঞ্জেস, দেয়ার আর সাম সাইনাস রিদম, দিস ইজ ভেন্টিকুলার ফিব্রিলেটরি ওয়েভস টার্নড ইনটু দা তাহলে আর কোন অপশন নাই, সেক্ষেত্রে হলো আমার দি ট্রিটমেন্ট, দি দি অ্যান্ড অনলি ট্রিটমেন্ট ইজ ডিসি শক, ঠিক আছে। এবং এটা ডিসি শক বলতে হবে, সেক্ষেত্রে তোমাদেরকে সাধারণত যেটা করে ECG টা দেওয়ার পরে তোমাদেরকে জিজ্ঞেস করতে পারে যে হাউ দ্য পেশেন্ট প্রেজেন্টস উইথ দিস ECG ইন দ্য ইমার্জেন্সি ডিপার্টমেন্ট অর ইন আউটডোর ডিপার্টমেন্ট অর ইন CCU, বলে সাপোজ এ পেশেন্ট সো অ্যান্ড সো দিস 40 ইয়ার্স ওল্ড সাডেনলি কোলাপসড অর সাডেনলি দিস পেশেন্ট হোয়েন হিজ রিলেটিভস অর সাম অফ দ্য পিপল brought this patient in the CCU, CCU or outdoor department or an emergency department, and you have this ECG of this patient. So what are the findings here, and during examination or during physical examination, so what are the findings you can get. সেই ক্ষেত্রে তোমাদেরকে এটা কোশ্চেন বেশি করে একটা স্ট্রেস দরকার, স্ট্রেস দিবে হলো হোয়াট আর দ্য কন্ডিশন অফ দ্য পালস অ্যান্ড হোয়াট আর দ্য কন্ডিশন অফ দ্য ব্লাড প্রেশার, ঠিক আছে। এইখানে যদি তুমি বলো প্রেশার কম, অমক কম, তমক কম, ভালো হইতে পারে, খারাপ হইতে পারে, এটা বলার কোনো সুযোগ নাই। সেক্ষেত্রে আনসার হলো একটাই, পালস ইজ নট প্যালপেবল, ব্লাড প্রেশার ইজ নট রেকর্ডেবল। তখন একটা কোশ্চেন করতে পারে, তখন তুমি পালস যেটা তুমি দেখতে যে তুমি হাতের পালস দেখলা যে তুমি নট প্যালপেবল, তখন সেক্ষেত্রে তুমি হাউ উইল কনফার্ম দিস পেশেন্ট পালস ইজ নট প্যালপেবল, সেক্ষেত্রে তুমি কোথায় মানে কিভাবে কনফার্ম করবা। সেক্ষেত্রে কনফার্ম করার উপায় হলো দেন ইউ হ্যাভ টু প্যালপেট দ্য ক্যারোটিড পালস, ক্যারোটিড পালস হলো যদি তুমি ক্যারোটিড পালসও না পাও তখন তুমি বলতে পারবা যে পালস ইজ নট প্যালপেবল। আদারওয়াইজ যতক্ষণ তুমি ক্যারোটিড পালস, তুমি কেন অনেক সময় দেখা যায় যে লো ভলিউম যদি থাকে পালসের, যদি আমার ব্লাড প্রেশার কম থাকে তখন আমার এই যেটা আমার রেডিয়াল পালস মে নট বি প্যালপেবল, ইন দ্যাট কেস ইউ মে গেট অনলি ক্যারোটিড পালস অ্যান্ড রেডিয়াল পালস মে নট বি প্যালপেবল। সুতরাং তোমাকে কনফার্ম করার জন্য তোমাকে যে বলতে পারি যে ইভেন আমরা ডেথ কনফার্ম করার জন্য কিন্তু যেটা পালস দেখি সেটা কিন্তু ক্যারোটিড পালস, নট দা রেডিয়াল পালস। রেডিয়াল পালস হ্যাঁ আমরা দেখি, হ্যাঁ না পালপেবল হচ্ছে না, তখন আমরা আরো কনফার্ম করার জন্য আমরা ক্যারোটিড পালস ফিল করি, ঠিক আছে। যে ক্যারোটিড পালস ফিল করার পরে যে ক্যারোটিড পালস ইজ নট পালপেবল, দেন তুমি নিশ্চিত হবে আসো, তখন তুমি ব্লাড প্রেশার মাপবা, ব্লাড প্রেশার ইজ নট অলসো রেকর্ডেবল। সেক্ষেত্রে তোমার এই দুইটা কথা তোমাকে বলতে হবে, পালস ইজ নট প্যালপেবল অ্যান্ড বিপি ইজ নট রেকর্ডেবল, ঠিক আছে। দিস আর দ্য মোস্ট ইম্পর্টেন্ট ফিজিক্যাল ফাইন্ডিংস উইথ এ পেশেন্ট উইথ ভেন্টিকুলার ফিব্রিলেশন। সো অ্যান্ড হোয়াট ইজ দ্য ট্রিটমেন্ট অফ দিস, দেন ইউ মে আস্ক হোয়াট ইজ দ্য ট্রিটমেন্ট অফ দিস পেশেন্ট, ঠিক আছে। এখন এই ট্রিটমেন্ট তখন একটাই বলতে হবে, ডিসি শক, ডিসি শক, ডিসি শক, ঠিক আছে। এখন আমরা যদি দেখি যে এই যে লেখা দি ভেন্ট্রিকল সাডেনলি অ্যাটেম্পট টু কন্ট্যাক্ট রেট অফ অ্যারাউন্ড 500 বিটস পার মিনিট, এই যে অনেক সময় রেটটা তুমি যদি গোনা দেখা যাবে রেট 500 মিনিট, কিন্তু এই ডিফেক্টিভ এগুলো আসলে ইয়ে না, হার্ট রেট ডিফেক্টিভ, হার্ট রেট না, রেট মে বি ভ্যারি ফ্রম 150 টু 500 পার মিনিট, অ্যান্ড দি রিফ্লেকশন আস ক্যাওটিক, এই যে বলে ক্যাওটিক, ক্যাওটিক ইরেগুলার ডিফ্লেকশন অফ ভ্যারিং অ্যাম্পলিটিউড। আমরা এটা দেখো এখানে ভ্যারিং অ্যাম্পলিটিউড কোথাও কোনটা ছোট কোনটা বড় কোনটা, এবং দেখতে ক্যাওটিক ইয়ার মতো, যে যে ক্যাওয়াস বলি না, ক্যাওয়াস থেকে ক্যাওটিক এর মতো ইয়ে আছে, নট একটা ডেফিনিট কোনো শেপ নাই, ডেফিনিট কোনো ফর্ম নাই, তোমার ডেফিনিট কোনো সাইজ নাই, এই জন্য বলছে যে ক্যাওটিক ইরেগুলার ডিফ্লেকশন অফ ভ্যারিং অ্যাম্পলিটিউড, নো আইডেন্টিফাই, দেখো এখানে কোনো পিএফ নাই, নো আইডেন্টিফাইড পিএফ, নো আইডেন্টিফাইড কিউআরএস কমপ্লেক্স, তুমি আইডেন্টিফাই করতে পারবা না, এবং ডেফিনিট কোনো টিওএফ তুমি আইডেন্টিফাই করতে পারবা না, ঠিক আছে।
তাহলে আমরা যে বিভিন্ন কারণে হতে পারে তার চেয়ে ওই ইসকেমিক হার্ট ডিজিজ হলো মোস্ট কমন কজ, অথবা তোমার যে কিউটি প্রলঙ্গেশন যেটা আমরা বললাম যে ভিটি হতে পারে, এক্ষেত্রে তোমার আমরা করোনা যে চিকিৎসা দেওয়া হয় আমরা হাইড্রোক্সিক্লোরোকুইন এর আগে ক্লাসে পড়ানোর সময় বলছি হাইড্রোক্সিক্লোরোকুইন কিউটি প্রলঙ্গেশন করে, তারপরে অ্যাজিথ্রোমাইসিন কিউটি প্রলঙ্গেশন করে, এই যে অ্যাজিথ্রোমাইসিন এবং হাইড্রোক্সিক্লোরোকুইন একসাথে আমরা করোনা রোগীদের দিতে না করছি, তাই না? তারপরে তোমাদের এই রোগী ট্রিটমেন্ট কিভাবে করতে হবে সেটাও আমরা শিখলাম, ঠিক আছে? দিস ইজ দা ভেন্টিকুলার ফিব্রিলেশন। ওকে, আমাদের অবশ্য সময় আর নাই বেশি, আমাদের সম্ভবত 4 মিনিট বা 3 মিনিট সময় আছে, আর কারো কোনো কোশ্চেন থাকলে তোমরা কোশ্চেন করতে পারো। আমি ইয়ার যাচ্ছি, ইয়ার অফ করে স্যার, প্রথম যে ইসিজিটা ছিল যেটা ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া ছিল স্যার, ওইটাকে আপনি বললেন যে সুপ্রাভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া উইথ কি হইতে পারে? অ্যাপারেন্ট কন্ট্রাকশন, এটা অ্যাপারেন্ট কন্ট্রাকশন, অ্যাপারেন্ট মানে অ্যাবনরমাল পাথ হয়ে যেতে পারে, অ্যাপারেন্ট কন্ট্রাকশন, বুঝছো? এখন আমরা ওই যে সময় কম আছে 2 মিনিট মতো, এর মধ্যে তোমরা দেখতেছি কে কে প্রেজেন্ট আছো আমরা দেখে নিই। দিব্যা, জাবা, জাবিন, ফারিয়া আসো, নুসরাত মৌরি আসো, সাউন্ড হচ্ছে কেন, জানাতো নাইম আসো, গোলাম মোর্শেদ খান, শান্তিকা, নাসিম, সাসিন, তারান্নম, শারমিন আক্তার, ফারিয়া, লাইলা, নাসিন জাহান, সব জায়গায় অ্যাভেলেবল কিনা? হ্যাঁ, সব কোনো কোশ্চেন আছে কিনা? তানভীর, শারমিন আক্তার, সাফিন, তারান্নম, সানজিদা তো বললাই, নাসরিন জাহান, নাসিম, বৃষ্টি, বাইজিদ, ফারিয়া, লাইলা আর ফারিয়া, কোনো কোশ্চেন আছে কিনা? আচ্ছা, কোশ্চেন যদি না থাকে তাহলে আমরা একটু কোশ্চেন ধরি দেখি। ফারিয়া, ফারিয়া, ক্যান ইউ হিয়ার মি? ফারিয়া আনমিউট করো। ফারিয়া, ফারিয়া শুনতে পাচ্ছ? ফারিয়া কি ক্লাসে আছে নাকি মানে হাজিরা দিয়ে চলে গেছে? ফারিয়া আনমিউট করো। হ্যাঁ, তুমি বলো যে হোয়াট আর দা কজেস অফ হোয়াইট কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া, দু একটা কারণ বলো হোয়াইট কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া কি কারণ হতে পারে। সময় কম আছে, তাড়াতাড়ি বলো হোয়াট আর দা কজেস অফ হোয়াইট কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া। এর মধ্যে আমরা ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া পড়লাম, তাই না? ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া কমনেস্ট হলে হোয়াইট কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া, ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া ইজ দ্য কমনেস্ট কজ অফ হোয়াইট কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া। হোয়াইট কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া যখন থাকবে তখন আমরা ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া চিন্তা করতে হবে প্রথমে। একটা এক থেকে পাঁচ পর্যন্ত তোমার ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, তারপর অন্য কারণ যদি আমরা দেখি যে ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, তার মানে আমাদের সবচেয়ে বেশি এই ক্ষেত্রে গুরুত্ব দিতে হবে যে ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া কিনা, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে আমাদের যে ইফ দ্যার ইজ হোয়াইট কমপ্লেক্স ট্যাকিকার্ডিয়া দেন এট ফার্স্ট অর এট সেকেন্ড অর থার্ড ফোর্থ অর ফিফথ উই হ্যাভ টু কনসিডার ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া। তো ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, ভেন্টিকুলার ট্যাকিকার্ডিয়া, ওকে? আচ্ছা, তারপরে তারপরে আসলো বাইজিদ, কোনো কোশ্চেন আছে বাইজিদ? সময় শেষ যদিও, বাইজিদ,